গরু খাওয়াবা মিকা? হ্যাঁ আসো আসো আসো। মিকো গরুকে খাওয়াবে। কি বাসা বানাইবা মিঠির মতো? এ মিঠি বাসা বানাইবে। মানে কিভাবে ধরে আছে সে দেখুন, তাও কাজের সময় থাকতে হবে। এক পা দিয়ে আটকে থাকতে পারে না তো গেঞ্জি ধরে থাকে, দেখ হাঁপাই গেছে দেখছেন এইটুকুতে। এই যে মানে ধরে আসছিল না। হ্যাঁ মিকো হাঁপাই গেছো? ও মিকো গরুর খাবার তুমি খাইতেছ, অবস্থাটা দেখেন। হ্যাঁ কি মনোযোগ দিয়ে কাজ দেখতেছে দেখেন। এই যে সি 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 এগুলো তো গরুর খাবার। আর এই যে দেখেন একটা লড়কে আছে, ও নামছে, ও কেন নামবে না? আসো হ্যাঁ আসো আসো নাও নাও। হ্যাঁ কি এগুলো এরকম দুষ্ট আমি দেখেন, মানে কি সব করতেছে কাজ একটা করে। এরা একজন এইখানে একজন এইখানে। ভুসি খাইবা মোটাইবা? সত্যি সত্যি কামড় দিতেছে। ও মিকো রানী, এটা আমাদের মিকো সুন্দর। এই তোমার কাছে আসলে মিকি চিল্লাই দেখছো? মিকো মিকি খালি চিল্লাইতেছে কেন আদর করতে। এই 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 চলে গেল। মিকো একটু আদর করে আমি চুমা খাই দিবা? ও আদর করছো কি? ও মিকক যে আদর করা তো তাই আমার রাগ আছে। মিকক আদর করলে মিকির কি অবস্থা হয়? যে একটু চুমা দে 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 দে। খাইতেছে আইসে দিবে কামড় মি করে। সত্যি সত্যি কামড় দিতেছে। কামড় দিতেছে কেন? তা আমি ওরা আদর করবো না? মা কি কোন ধরনের রাগ দেখছেন, চিল্লাইতেছে বকতেছে দেখেন। ওরা আদর করবো না? আমি আদর করবো না?